পরাশিনীপুর গ্রামে এই মাঠের মধ্যে এই যে এই নল থেকে সব সময় জল উতলে পড়ছে। কি আল্লাহর কুদরত জানি না, এটা সব সময় জল পড়ছে আর একদম গরম ফুটন্ত জল যেমন হয়, হ্যাঁ সেরকম জল একবারে। ওই যে ওই ছেলেগুলো আছে খুব পাকা, খরাসিনপুরের খুব পাকা, এই যে সব সময় জল এরকম উতলে পড়ছে বন্ধুরা। আল্লাহর কি কুদরত জানি না, এই দুনিয়া আরো কত কি দেখবো।